श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठी पति। वंदे गुरुपद्वंदम भक्तबिंद समन्वितम श्री चैतन्य प्रभु वंदे नित्यानंद सहोदितम श्री नंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समयुक्तम बिंदावनम मनोहर पांचाकल्पतरुवश्च कृपा सिंधुवच पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। मूकं करोति वाचालं पंगुं लंघयतगिरिं यत्कृपातमहं वंदे परमानंदमाधवं बिंदावै तुलसीदेवै प्रियावै केशवस्य कृष्णभक्तिपदे देवी सत्यवत्त्वै नमो नमः। नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरः। संकीर्तने कृष्ण कथोपदेश गौरीपत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरुभक्तियुक्त भक्ति प्रमोदाक्ष जगोद्वरुन धैयम् सदा परिभवग्न भविष्यदोहम् तेथास्पदम् शिव विरिञ्चनुतम् शरण्यम् भीतातिहम् पुनतपाल भवाद्दीपोतम् वंदे महापुरुषते चरणारविन्दम् यत्पादपल्लवनखचंदमनिच्छटाय विस्फुरजित किमपि गोपवधूष्वादर्श पूर्णानुरागरससागर सारमूर्ति साराधिकामयि कदा कृपां करुष। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसादि गौरभक्तबिंद श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसादि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। आजानुलंबित भुजौ कनकावदतु संकीर्तनय कपितरौ कमलायुताक्षु विश्वाम्बरौ द्विजवरौ जुगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वन्दितो दिव्य रूपं भुक्तिं च मुक्तिं च तदासिनीतम् भावानुरूपेण सदा नरानं गंगा तरंग रमणीय जटा कलापं गौरी निरंतर विभूषित वाम भागं नारायणो प्रियमनंग मदापहारं वारानसीपुरपति भजविश्वनाथं वागीशजस्य वदने लक्ष्मीर्जस्य च वक्षसि यस्यास्ते हृदय संवित् त्वं नृसिंहमहं भज। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे।
अहम आप्तितार्थ करना निशिनिशयाना नाना मनोरथ धिया क्षण भग्न निद्रा दैव हतार्थ रचना ऋषयो योपि देवा जुष्मात् प्रसंग विमुखा इह संसरन्ति जुष्मात् प्रसंग विमुखा इह संसरन्ति। गौरी गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन आमी आपनादेरके बड़ो अनेक उद्वेग दिएछि निष्कपटे आपनादेर भजन करबार जन्नो आमी अनेक कड़ा कथा बोलेछि अनेक उद्वेग दिएछि किन्तु आपनादेर निष्कपटे हरिभजन करबार जन्नोई आमी ई कथागुलो बोलेछिलाम। आमी किन्तु आमार निजेर कोनो किछु स्वार्थ उद्धारेर जन्य बोली नाई आपनादेर निष्कपट भावे हरिभजन करबार हरिभजने नियोजित करबार जन्य आमी बाध्य हये एसब कथा कड़ा कथा बोलते बाध्य हयेछि। आपनारा कोनो ना कोनो दिन जदि काओर कपाल भालो थाके भालो थाके से कथा बुझते पारबे। निष्कपट हरिभजन माने हलो अन्नाभिलाषित शून्यम ज्ञान कर्मादि अनावृतम आनुकूल्येन कृष्णानुशीलनम भक्तिर उत्तम। जेखने पोचानो सत्य खूब कठिन। अन्नाभिलाषित शून्यम अर्थात अन्न कोनो अन्न अभिलाष ना अन्नाभिलाषिता बोले अन्नाभिलाष शून्यम बोले ना अन्नाभिलाषिता माने एकबारे गोड़ा थेके सब किछु केटे अन्नाभिलाष होले आबार बीज थाकते पारे कोनो दूषित बीज सेई जन्य अन्नाभिलाषिता बोले दिलेन सब शेष। अन्नाभिलाषित शून्यम आर ज्ञान कर्मादि अनावृतम ज्ञान एवं कर्म के शून्य बोलें ना ज्ञान कर्म के शून्य बोलें ना अन्नाभिलाषित शून्यम ज्ञान कर्मादि शून्यम एक कथा बोलें इनि बोलें अन्नाभिलाषित शून्यम किंतु ज्ञान कर्मादि अनावृतम। तार वक्तव्यर उद्देश्य ये मानुषेर भक्ति करबार जे इच्छा थाके भक्ति जे करे तार संगे कर्म के बाइरेर दृष्टिते एक ही मन है ओइजन्य आबार भक्ति जेटाते आमार कृष्ण भक्ति बृद्धि हबे तार जन्य जे ज्ञान लाभ करा गुरु वैष्णवर काछ थेके सेई ज्ञानगुलो माना करे नाई সেই গণগুলো খোলা আছে সেই জ্ঞানগুলো করা যায় সেই গণ সেই জ্ঞান অর্জন করার ব্যবস্থা আছে করতে হয় কিন্তু অন্নাবিলাস শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম যেখানে বললেন সেখানে কর্ম আর জ্ঞান কর্মাদি সেখানে যে জ্ঞানের কথা বলছেন সেটা হলো মায়াবাদীর জ্ঞান মায়াবাদ যে জ্ঞান ব্রহ্মজ্ঞান যে শূন্যবাদ যে শূন্যবাদ সেটাকে নিষেধ করেছে সেই জন্য জ্ঞান নিষিদ্ধ জ্ঞান অনাবৃতম বললেন অর্থাৎ জ্ঞান কাজে শূন্য বললেন না অনাবৃত তার মানে এই মায়াবাদ মায়াবাদের যে জ্ঞান মার্গ ওই জ্ঞান তুমি নেবে না অনাবৃত ওটা ছেড়ে দিতে হবে অর্থাৎ ওগুলো ছাড়া অনাবৃত আর জ্ঞান কর্ম কর্ম বলতে যেগুলো লোকে ক্রিয়াকর্ম করে ওগুলো ভক্তির সঙ্গে এক মনে হয় কিন্তু এই কর্মগুলোর মধ্যে তাদের আশাকাঙ্ক্ষা থাকে অর্থাৎ বিভিন্ন অভিলাষ ছাড়া তারা তো কর্ম করে না কর্ম করবার কারণ কী কোনো তো উদ্দেশ্য নিয়ে করে সেই উদ্দেশ্যটা ভক্তি নয় অন্য কিছু এই জন্য কর্মী ব্যক্তির যে কর্ম কর্মী ব্যক্তির যে কর্ম করার যে স্পৃহা সেই কর্ম করলে চলবে না অর্থ আমরা কর্মীর মতো কর্ম করব সেবাকর্ম আমি রান্না করছি কর্ম মনে হচ্ছে সেবাকর্ম কিন্তু সেবা যদি আমি ওটাকে কর্ম মনে করে বাদ দিয়ে দিই তা ভগবানের সেবা হবে না সেই জন্য সেটাকে কর্ম বাইরে থেকে মনে হলেও সেটা কর্ম নয় এই জন্য বলছেন অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্ম অনাবৃতম
আর আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলন, অনুকূলভাবে কৃষ্ণের অনুশীলন করা। অনেকে বলবেন অনুকূল কী করে বুঝব, অনুকূল তো বোঝবার কোনো রাস্তা কে বলবে, অনুকূল হচ্ছে কি না হচ্ছে কে বলবে ডাকে, এটা তো বলবার মতো লোক চাই, গুরু চাই যিনি বলবেন, এরা উল্টো হচ্ছে, সেটা বললেও শুনবে না। কিন্তু বলবার দায়িত্ব আছে, এটাকে বলছেন আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম। এক কথায় বলতে গেলে আনুকূল্যেন হিসাব যদি খুব গভীরভাবে বিচার করেন, যেটা গুরুবর্গের পক্ষে এটা অনুভব করা সম্ভব, সাধারণ মানুষ পারবে না, এটা হচ্ছে অনুকূলা রাধারানী তার আনুগত্যে যেটা সেটাই অনুকূল আনুকূল্যেন কৃষ্ণ। কিন্তু এই মানেটা আমাদের জন্য বুঝি, আমরা ছোটো মানুষ, আমরা তো পারবো না। আনুকূল্যেন কৃষ্ণানুশীল মানে রাধারানী সর্বদাই অনুকূলা, বাকি চন্দাবলী আদি কেউই অনুকূলা নয়, কৃষ্ণ তাদের কৃপা করেন ঠিক আছে, কিন্তু একেবারে অনুকূলা মানে কৃষ্ণ যা চায় তাই রাধারানী, কৃষ্ণর হৃদয়ে যা আছে সেটি কমপ্লিট রাধারানী আর কিছু না। কাজে অনুকূলা রাধারানীর আনুগত্যেই যে করে সেটাকে আনুকূল্যেনও বলে, কিন্তু আমরা অত দূর যেতে পারবো না, ছোটো মানুষ। আমরা বলতে পারবো আনুকূল্যেন কৃষ্ণানুশীলন মানে যেটাতে ভগবানের বিরোধিতা না হয়, সম্পূর্ণ অনুকূল থাকে, অর্থাৎ যাতে ভগবান সম্যকরূপে সন্তুষ্ট হন, এইটি আমরা ভাবব। ভগবান যেমন যেন অসন্তুষ্ট না হন, তার অনুকূল, তাতে তার ভালো হয়, তার আনন্দ লাগে। আমি অনেক ক্রিয়াকর্ম করলাম, ভগবানের ভালো লাগলো না, পছন্দ করলেন না, তা তো হবে না। তাই জন্য আনুকূল্যেন কৃষ্ণানুশীলন ভক্তির উত্তমা ভক্তি বলে, আকিঞ্চনা ভক্তি বলে। এই আকিঞ্চনা ভক্তির কথা ভক্তিবিনোদ ঠাকুর এবং প্রভুপাদ নিরন্তর বলতেন, নিরন্তর, কোনো থামতেন না, তারপরেও লোকে গ্রহণ করতে পারত না, তারপরেও লোকে এত কষ্ট করার পরেও লোকে গ্রহণ করত না, কারণ তাদের নানা অন্নবিলাস আছে, হরিভজন করবার জন্য আদৌ এসছে কি না তাও ঠিক নেই। হরিভজন করবার জন্য আসলে তার তো লক্ষণ দেখে বোঝা যায়, হরিভক্তি যারা করতে আসে তাদের লক্ষণ দেখে সঙ্গে সঙ্গে গুরুভজন এই হরিভজন করছে, আর এ আসেনি হরিভজন, এ অন্য অভিলাষ নিয়ে এসছে, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এসছে, এটা বোঝা যায়। যাই হোক, এখন কালকে আলোচনা প্রসঙ্গে বলছিলাম যে সনাতন গোস্বামী পাদকে সনাতন শিক্ষা প্রসঙ্গে মহাপ্রভু তাকে শিক্ষা দিচ্ছেন, এটা গভীর কথা বলছেন। দেখো, এই যে জগতের লোকগুলো, তারা কিন্তু বাস্তবিক সম্পত্তি কোথায় আছে জানতে পারছেন, বাস্তবিক সম্পত্তিটা কোথায়। বাড়িঘরটাকে সম্পত্তি বলে, সেটা তো বলছি, ওটার সঙ্গে তো আত্মার কোনো সম্বন্ধ নেই। যেটা আত্মার সম্বন্ধে সম্পত্তি, যেটা আত্মার সম্বন্ধে সম্পত্তি সেটাকে বাস্তবিক সম্পত্তি বলা যায়, বাকিগুলো তো সম্পত্তি নয়, বুঝে গেল। যেটা আত্মার সঙ্গে সম্বন্ধ আছে, আমার ধন দৌলত জগতের, এটা তো আত্মার সঙ্গে কোনো সম্বন্ধ নেই, এটা তাৎকালিক, ছেড়ে দিলেই আমার, আমি আর নিজে কিছুই করতে পারবো না, আমার কিছু করার ক্ষমতা নেই, সব ফেলে এখানে যাই। কিন্তু আত্মার সম্পত্তি হলো ভক্তি, যেটা মহাপ্রভু বলছেন কৃষ্ণ প্রেম সম্পত্তি, এটা হলো বাস্তবিক সম্পত্তি। এই সম্পত্তির খবর কেউ জানে না, ঠিকানা জানে না, কোথায় সেই ভগবানের প্রেম সম্পত্তি কোন জায়গায় পাওয়া যায়, কী হয়, এগুলো তার দরকারও নেই, কী করবে এইসব নিয়ে, কী দেওয়া ঝামেলা বেকার, এ ভালোই তো আছে, এইগুলো নিয়েই তারা জীবন কাটাতে চায়, তাই জন্য তাদের কোনো অনুসন্ধান রাখে না। মহাপ্রভু ওই জন্য সনাতন গোসাইকে বলছেন, একটা ঘটনা বলছেন, একটা কাহিনী বলছেন, কাহিনী বলে তারপর বলবেন যে দেখো এই মূর্খ লোকগুলো জানতে পারছে না কোথায় গোপন সম্পত্তিটা লুকানো আছে, এটা জানতে পারছেন, ওরা এইভাবেই একটার পর একটা দেহ ছাড়বে, আবার গ্রহণ করবে, এটাই ওদের চরিত্র, এটা স্বভাব। সনাতন গোসাই কে শিক্ষা প্রসঙ্গে মহাপ্রভু বলছেন, সনাতন গোসাইকে শিক্ষা প্রসঙ্গে মহাপ্রভু বলছেন, সনাতন একজন একটা ফ্যামিলিতে মা তো চলে গেছে ছেড়ে দিন, বাবা বেঁচে আছে, মরে যাওয়ার আগে তিনি সমস্ত সম্পত্তি
চার জন না পাঁচ জন ছেলে আছে তা ভাগ করে দিয়ে যাবেন, ভাগ করে দিয়ে যাবেন সম্পত্তি যা আছে, আর মরে যাওয়ার সময় তিনি সমস্ত ভাগ করে দিয়ে যাবেন। কিন্তু ঘটনাক্রমে ছোট ছেলে সেখানে নেই, ছোট ছেলে গেছে কোনো কাজেতে বাইরে গেছে, ছোট ছেলে বাইরে যাওয়াতে বাইরে কাজ করতে গেছেন কোথায় কি করতে, সম্পত্তিগুলো বিভাগ করে ওই চারজন ভাই নিয়ে নিয়েছে। ছোটো ভাইয়ের সম্পত্তির ভাগটা ছোটো ভাইকে দেবে না, না দিয়ে ওরা আত্মসাৎ করবে, এটা ওদের ইচ্ছা। যখন ছোটো ভাই ফিরে এলো বাড়িতে, শুনলো বাবা তেহ রেখেছেন, যত সম্পত্তি টাকা পয়সা যা কিছু ছিল জমি জমা সবই তিনি নাকি ভাগ করে দিয়ে গেছেন। কিন্তু তার নামে তিনি বললেন আমার সম্পত্তি আমাকে কোথায় দিয়েছে, বললো তোমার নামে কিছু দেয়নি, তোমার নামে কিছু, আমার নামে কিছু দেয়নি, বললো না তোমাকে কিছু দেয়নি, সে মারামারি করবে কি, সে বলছে তোমার নামে কিছু দেয়নি তারা বলছেন। তিনি তখন দুঃখেতে গিয়ে গাছের তলায় বসে কাঁদছেন, বলে আমাকে কিছু দিল না বাবা, এটা কী করে হতে পারে, এটা তো হয় না। ঠিক সেই সময় এক সর্বজ্ঞ ব্যক্তির সঙ্গে তার দেখা হল, সর্বজ্ঞ তিনি সব জানেন, সর্বজ্ঞ ব্যক্তির কাছে দেখা হতে সর্বজ্ঞ ব্যক্তি তাকে জিজ্ঞেস করছেন তুমি তো জোয়ান ছেলে কাঁদছো কেন, কী হয়েছে। তিনি সব ঘটনা বললেন, আমার সমস্ত লুট করে নিয়ে গেছে আমার ভাইরা, আমার বাবা দেহ রেখেছেন, দেহ রাখার পরে আমাকে কোনো সম্পত্তির কোনো ভাগই দেয়নি, আমার এখন কি করে চলব, এই কথাটা কাঁদছেন আর সর্বজ্ঞকে বলছেন, সর্বজ্ঞ সাধু তিনি। সর্বজ্ঞ বলছেন তুমি বসো আমার কাছে আমি দেখছি, বলে তিনি গুণে বলছেন যে তোমার অগাধ সম্পত্তি তোমার জন্য রেখে গেছে। অগাধ সম্পত্তি কোথায় রেখে গেল, অগাধ সম্পত্তি রেখে গেছে আমি তোমাকে বলছি, দাঁড়াও, বিরাট সম্পত্তি তোমার রেখে গেছে, কল্পনা করতে পারেন, সে সম্পত্তির কোনো ইয়ত্তা নাই এত, বলে কোথায়। তিনি একটা রূপক কথা বলছেন মহাপ্রভু, সেই সর্বজ্ঞ তিনি তাকে বলছেন সেই ধন সম্পত্তি মাটির তলায় লুকিয়ে রেখে গেছে বাবা, আর ওদেরকে তো সামান্য সম্পত্তি দিয়েছে, তোমার জন্য বিরাট অগাধ সম্পত্তি তোমার জন্য আছে। সে তখন ব্যস্ত হয়ে পড়েছে কোথায় কোন দিকে, তিনি তখন বললো ওই যে জঙ্গল দেখছো, ওই জঙ্গলের মধ্যে একটা জায়গা আছে, এখান থেকে এত দূর যাবে, গিয়ে সেখানে ধন সম্পত্তি ওখানে মাটির তলায় পোঁতা আছে। যখন ছটফট করছে যাওয়ার জন্য, বলে এরমভাবে গেলে হবে না, তৈরি হয়ে যেতে হবে, তৈরি হয়ে যেতে হবে কেন, বলছে ওখানে গেলে মানুষ মারা যাবে, মারা যাবে কেন, বললো তুমি যদি ঝপ করে ছুটে যাও ব্যাপারটা না জেনে তাহলে তোমার কিন্তু বিপদ আছে, এই বিভিন্ন দিক দিয়ে যাওয়া যায়, বলে দেখো দক্ষিণ দিক দিয়ে তুমি ছুটে যাও সেখানে কিন্তু একটা বিরাট অজগর আছে, সে তোমাকে ধন সম্পত্তি পাবেই না, ওখানেই তোমাকে শেষ করে ফেলবে, খেয়ে ফেলবে। পশ্চিম দিকে যদি যাই, পশ্চিম দিকে যেও না, ওখানে একটা যক্ষ আছে, যক্ষ যে ধন সম্পত্তি পাওয়ার আগেকার দিনে এরকম হতো, যে ব্যক্তির বহুত গোপন সম্পত্তি আছে তার তো আসক্তি ছাড়তে পারছে না, কিন্তু দেহ ছেড়ে দিচ্ছে, ছাড়ার আগে একটা বাচ্চাকে সুরঙ্গের তলায় নিয়ে গিয়ে ওকে নিয়ে গিয়ে পুজো করে ওকে ওইখানে আটকে রেখে চলে আসবে, কথা বললেন ওই বাচ্চাটা ওখানে মারা যাবে, এবং সে বাচ্চা বলে কথা নেই যাকে ওর যক্ষ হয়ে যাবে, যক্ষ হয়ে ধন সম্পত্তি পাহারা দেবে, ওই ধন সম্পত্তি যে নিতে যাবে তাকে মেরে ফেলবে, ওই ধন সম্পত্তি যে নিতে যাবে তার কোনো রেহাই নেই, মেরে ফেলবে। এরকমভাবে আগেকার দিনে অনেক পুরনো ব্যক্তিরা এরকম, অনেক দুষ্ট ব্যক্তি, শয়তান ব্যক্তি এরকম করত, অনেক লোভ দেখিয়ে ওকে নিজেকে দেখ এসব আছে সব তুই পাবি বলে ওকে কেউ তো বস বসে ওকে পুজো করে রেখে ওপরে গিয়ে বন্ধ করে চলে আসত, আর হচ্ছে না খেয়ে মরে যেত, মরে গিয়ে ধন সম্পত্তি পাহারা দিত, যক্ষ যক্ষ। মহাপ্রভু বলছেন সর্বজ্ঞের উপদেশে সে সম্পত্তির খোঁজ করছে কোথায় পাওয়া যায়, সর্বজ্ঞ বলছি ছোটাছুটি করো না, ধীরে সুস্থে করো, পশ্চিম দিকে গেলে যক্ষ আছে তোমাকে মেরেই ফেলে দেবে, তুমি কিছু করতে পারবে না, ধন সম্পত্তি পাবেই না, আমি যদি বলেও দিই ওই জায়গায় যাবে অতটা দূরে অতটা
কোন কাছ কাছে তো সব আমি বলে দেবো, কিন্তু তুমি পাবে না, তোমাকে আগেই মেরে ফেলবে। আর যদি তুমি উত্তরে যাও, উত্তরে চেয়ে চারিদিকে ভীমরুল আছে, মানে যদি নাড়াচাড়া পড়বে জঙ্গলে, তখন তোমাকে চারিদিক দিয়ে ঘিরে ধরে সব একেবারে ছিঁড়ে ফেলে দেবে সব, তাতে পাবে না। তাহলে উপায় কী? তাহলে কাজ করো, তুমি পূর্ব দিক দিয়ে যাবে, পূর্ব দিক, পূর্ব দিক দিয়ে এতটা দূর যাবে, গিয়ে সেখানে পূর্ব দিকে গিয়ে সামান্য এইদিকে যাবে, ওই লক্ষণ বলে দিল ওই গাছের তলা, সেখানে গোপন অনেক ধ্বংসপদী ঝাড়ি তোমার কাছে পড়বে, কিন্তু কষ্ট করে খুঁজতে হবে। মহাপ্রভু এই রূপক, রূপক এটা কিন্তু রূপক, এই রূপক কথা বলে মহাপ্রভু বললেন, সনাতন তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? কি বলতে চাইছেন? বলে এটা হলো সেই অনন্তকাল ধরে যে জীব খুঁজে যাচ্ছে, সম্পত্তি পাচ্ছে না, তার বাবা অর্থাৎ পরম পিতা কৃষ্ণ ভগবান যে আমাদের জন্য গোপন সম্পত্তি রেখে গেছেন, সেই সম্পত্তির হদিশ এইভাবে কেউ পাবেন। যেভাবে দৌড়াদৌড়ি করলে অজগর হলো কর্মমার্গ, কর্মমার্গ, কর্মমার্গের কামিনী কাঞ্চন এগুলো সব তোমাকে অজগর অজগর গ্রাস করবে। ভীমরুল বিভিন্ন ধরনের অন্নবিলাস আদি সেগুলো সব ভীমরুল সেগুলো আক্রমণ করবে, যে তাকে শেষ করে দেবে। এইভাবে যক্ষ মুক্তি আদি যারা আশা করে তারা ভগবানকে পাবে না, এইরকমভাবে তাকে বিভিন্ন রকমভাবে তাকে শুদ্ধ হরিভক্তি প্রাপ্তির পথে এক বিরাট অন্তরায়, এতটাই ভয়ঙ্কর বাধা যে বাধা বদ্ধজীব এই এই চোখেতে দেখতে পাচ্ছেন। যদি এই চোখটাকে খুলে দেয় গুরুদেব, অর্থাৎ তার যদি শরণাগত হয় তবে গুরুদেব খুলে দেয়। অজ্ঞান তিবিরান্ধস্য জ্ঞানাঞ্জন সহায়কা খালি বললেই হবে, এটা খালি মুখে বললে হবে না। অজ্ঞান তিবিরান্ধস্য জ্ঞানাঞ্জন সহায়কা চক্ষুর উন্নীত যেন তসমে শ্রী গুরুবেন, গুরুদেব যে জ্ঞানাঞ্জন সহায়কা দিয়ে চোখটা খুলে দেবে, আমি চাইলে তবে তো খুলবে, আমি যদি না চাই, আমি যদি চালাকি করি তাহলে তো খুলতে পারবে না, গুরুদেবের তো দোষ নেই। আমি যদি না চাই, আমার বাবার ক্ষমতা আছে কি আমাকে খুলবে, আমি চাইবো না, তাহলে তোমার খুলতে পারবে না, কিন্তু খুলতে পারে। সদ্গুরুর কিন্তু এমন ক্ষমতা আছে, আপনাকে স্নেহ করে আপনার আনুগত্য দেখে ভালোবাসা দেখে, এটা কোনো গৃহস্থ ত্যাগী বলে কথা না। অনেক সময় দেখা গেল গৃহস্থ ব্যক্তিকে পূর্ণ কৃপা দিয়ে গেল, গৃহস্থ ব্যক্তিকে পূর্ণ কৃপা দিয়ে গেল, এরকম অনেক প্রমাণ হয়েছে। বরদরাজ বলে এক শিষ্য ছিল রামানুজাচার্যের, অত্যন্ত গরিব, কিচ্ছু নেই, একটা স্ত্রীর পরনে একটা কাপড়ও ভালো নেই, ছেঁড়া কাপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে পরে এরকম ধরনের, কিন্তু তাকে রামানুজাচার্য কৃপা করে পূর্ণ কৃপা করে দিয়েছে, পূর্ণ কৃপা। তার কাহিনী শুনলে মাথা খারাপ হয়ে যাবে, সর্বস্ব দিয়ে গুরু সেবা করবে সর্বস্ব। আর একজন ছিল, তার নাম ছিল ধনুরদাস, ধনুরদাস সে তার স্ত্রীর প্রতি প্রচণ্ড আসক্ত ছিল, মানে সে ছাড়তে পারবে না, সংসার ওই খালি মুখ দেখবে, বাসে বসিয়ে মুখ দেখবে। রামানুজাচার্যের অন্য শিষ্যরা তার উপর দুঃখ পেল, বললে গুরুদেবকে বলছি, গুরুদেব এর জন্য আমাদের বদনাম হয়ে যাবে, সব ঘটনা খুলে বললেন। রামানুজাচার্য বললেন, এক কাজ করো, তাকে আমার কাছে নিয়ে এসো, তাকে বলো গুরুদেব ডাকছে। রামানুজাচার্য ডাকছেন, রামানুজাচার্যের আদেশে সে তখন তার কাছে এসছে। সেই ধনুরদাসকে তিনি বেশি কথা বললেন না, কেন কথা বলে লাভ হবে না, কামুক ব্যক্তিকে যত বোঝাবেন ও বুঝবেই না, ও যেটা বুঝে ফেলেছে তারপর কেউ, সে গুরুদেব তার বাবার বাবা যদি আসে তাকে শুনবে না, ও যেটা বুঝে বলেছে সেটি, কিছু লোক আছে ওরা যা বুঝবে ওই করবে, তাদের না নিয়মানুবর্তিতা আছে না সময়ের কোনো জ্ঞান আছে কিছু নেই। এইসব ব্যক্তি যারা কুঁড়ে, যাদের কোনো সিনসিয়ারিটি নেই, এগুলো হরিভক্তি বিলাসে বলা আছে কোন কোন ব্যক্তির হরিভজন হবে, আমি কোনো বানিয়ে বলছি না। যে ব্যক্তির কোনো কোনোরকমভাবে কোনো কোনো সময়ের কোনো জ্ঞান থাকবে না,
যা খুশি করবে। কোনো ব্যক্তির সময়ের উপযোগিতা, কোন সময় কি করব, কিভাবে করলে আমার জীবন, এগুলো কিছু নেই, খালি খাওয়া আর ঘুম। এইসব ব্যক্তিরা ভগবত ভজনের জন্য আসে নাই, পারবে না। কিন্তু তারা যদি এটা ছেড়ে দেয় নিষ্কপটভাবে, তা কিন্তু শক্তি তারা পাবে। মানুষ ঘুমায় কেন? তমগুণ আছে বলে। কই গুরুবস্ত্র ঘুমার সময় ঘুমও তো দূরের কথা, একটু জল খেতে পারে না, একটা শশা যে কেটে গাবে সে সময় নেই, ফেলে দেয় দূর হ, সময় নেই। তাহলে ওরা ঘুমোতে পারে না, আর আমি কি করে ঘুমোব? এটা হয় না, এটা হতে পারে না। ধনুর্দাসকে গুরুদেব ডেকে পাঠিয়েছে, ধনুর্দাসকে যত বোঝাবে তখন উল্টো হয়ে যাবে, তার আসক্তিটা এমন জায়গায় রয়েছে আর বোঝালেও হবে না, এটা বোঝালে আর উল্টো ফল হবে, হয়তো গুরুদেবকেই ছেড়ে দিয়ে ধাক্কা দিয়ে চলে যাবে। ধনুর্দাসকে বললেন, তুমি আমার সঙ্গে চলো, আজকে দর্শন করতে যাব। ধনুর্দাসকে নিয়ে তিনি কী করলেন, বরদাসকে দর্শন করার জন্য গেলেন। দর্শন করতে গিয়ে কী করলেন, ভগবানকে প্রার্থনা করলেন, ভগবানকে প্রার্থনা করলেন, দয়া করে আপনি এই এই ছাগলটাকে দর্শন দিন, আপনি দয়া করে আপনার এই রূপটা, অনন্য রূপ, এটা একটু দেখান, এ রূপের পাগল। আমি বলেছিলাম না, শব্দ স্পর্শ রূপ রসগন্ধ, এর বাইরে কেউ নেই। এমন এমন সেট আছে আরবে, এমন এমন সেট আছে আরবে যারা এক রাতে 2 কোটি টাকা ব্যয় করে, কথাটা বিশ্বাস হচ্ছে না, 2 কোটি টাকা কি খায়, কি করে তারা, এমন এমন লোক আছে তারা 2 কোটি 1 কোটি একটু জল ভাত তাদের, এরা নষ্ট করে ফেলে ভোগের জন্য। জলের তলায় সমুদ্রের তলায় হোটেল আছে, সেখানে গিয়ে থাকবে, সেখানে 2-5 ঘন্টা 1 ঘন্টা বা 20-20 ঘন্টা থাকলো, তার বিরাট টাকা দিয়ে চলে এলো জলের তলায়, হাঙর ঘুরছে, এতে সব দেখতে পাচ্ছে, খাচ্ছে যাচ্ছে শুচ্ছে। এই হচ্ছে আমাদের জগৎ, এই হচ্ছে আমাদের জগৎ। এক রাতের মধ্যে 2 কোটি টাকা উড়িয়ে দেয়, কি খায় কি করে আমি জানি না, আমার তো অবাক লাগে। এই হচ্ছে হোটেলের কায়দা। এখন বরদরাজ, আমি বলেছিলাম শব্দ স্পর্শ যে কোনো লোক দেখবেন, টাটা বিল্ডার বলে কথা নাই, আম্বানি মনে কর, যে কোনো ব্যক্তি পৃথিবীর যে আছে একমাত্র শুদ্ধ বৈষ্ণব ছাড়া, তারা প্রত্যেকেই 5টা জিনিসের মধ্যে যে কোনো জিনিসের 1টা বা 5টা বা 2টো আকর্ষণ আকর্ষণ আছে। এতে পাগল, কেউ রূপের পাগল, কেউ হচ্ছে গানের পাগল, কত পাগল, প্রত্যেকে পাগল, শব্দ স্পর্শ রূপ রসগন্ধ, এর বাইরে কিছু নেই। যত ভোগ আছে অনন্ত ব্রহ্মাণ্ডে সেখানে সব, কিন্তু এ বেসিক্যালি 5টার জন্য তারা জীবন ব্যয় করে ফেলছে, এই ভোগের জন্য, কিন্তু আর কিছু না। শব্দ স্পর্শ রূপ স্পর্শ সুখের জন্য তারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দেবে, এক রাতে দিয়ে দেবে, স্পর্শ সুখ আনন্দ অনুভব করবে। এইভাবে তারা নিজের জীবনকে অনন্তকালের জন্য নরকের দিকে নিয়ে যায়। ভগবান এই জন্য অর্জুনকে বলছেন, দেখো উদ্ধরে আত্মনা আত্মনম না আত্মন্নই বা অবসাদ, নিজেকে পতন করিয়ে দিও না, নিজেকে নিজে যদি পতন করে দেয় খুব ক্ষতি, নিজেকে তোলো, তোমার তো বুদ্ধি আছে, বিবেক আছে, এগুলো দিয়ে বিবেক বলে তোলো ওপরে, কিন্তু নিচে নরকে চলে যাও, এটা করলে হবে, এটা করলে সর্বনাশ হয়ে যাবে। বরদরাজকে ভগবান খালি বললেন যে খালি একে একটু দর্শন দিন, এ রূপের পাগল, তা আপনার রূপটা যদি একে দেখান তাহলে বুঝবে রূপ কাকে বলে। সঙ্গে সঙ্গে রামানুজাচার্যের প্রার্থনায় সেই ভগবান তাকে দর্শন দিল, সেই রূপটা দেখবার পর সে পাগল হয়ে গেল। ধনুর্দাস ওই যে রামানুজ খালি প্রার্থনা করেছে ভগবানকে, দেখ ভগবানকে দেখ, এই যে দেখিয়ে দিল ভগবানের রূপটা দেখে ও পুরো পাগল হয়ে গেল, ধনুর্দাস পুরো পাগল। তারপর থেকে এসে আর স্ত্রীর মুখের দিকে তাকায়নি, এতদিন মনে করছিল স্ত্রীর মুখটাই বড় সুন্দর, কিন্তু ভগবানের যে চরণকমলটা দেখল, জগতে আর কিছু সুন্দর থাকতে পারে না, এটা হচ্ছে শেষ কথা। তো এইভাবে প্রত্যেকটা লোক এইভাবে জীবনযাপন করছে, করে জীবন শেষ করছে। মহাপ্রভু সনাতন গোসাই
গোস্বামীকে এই উদাহরণটা দিয়ে বোঝালেন যে গোপন সম্পত্তি আমাদের আছে, অনন্ত সম্পত্তি রাখা আছে। পারমার্থিক জগতের এত অনন্ত সম্পত্তি আছে যার সামান্য খোঁজও আমরা রাখি না, আমরা রাখি না। গৌড়ীয় গগনে যে সমস্ত সম্পত্তি রেখে গেছেন, রূপ সনাতন জীব সমস্ত, এই সম্পত্তির এক অংশ আমরা নিতে পারব না, আমরা আমাদের নেওয়ার ক্ষমতা নেই। অগাধ সম্পত্তি রেখে গেছে। সম্পত্তি বলতে আমরা বলি টাকা পয়সা হিরে জৌরে এইটা মনে করি, কিন্তু এটা তো আত্মার সম্পত্তি নয়। আত্মা তো এগুলো নেবে না, আত্মাকে এগুলো নেবে না কি? আত্মার সঙ্গে কোনো সম্বন্ধই নেই তো, কিন্তু রয়েছি জগতে লাগে, জগতে থাকি ওই জন্য লাগে, কিন্তু আসলে তো আত্মার সঙ্গে এগুলো কোনো সম্বন্ধ নেই, কোনো লোকের কোনো সম্বন্ধ নেই। এই জন্য উপনিষদ বলছে আত্মা বা আরে দ্রষ্টব্য শ্রোতব্য নিধিধ্বসিতব্য, আত্মার সম্বন্ধে একে অপরে আমরা ভালোবাসা বিনিময় করি, আত্মা আছে বলে, তাই তো? আত্মা আছে বলে আপনি স্ত্রীকে ভালোবাসতেন, স্ত্রী আপনাকে, এর কেন আত্মা আছে বলে? এই জগতে যত সম্বন্ধ দেখবেন, এই জগতে যত যার সঙ্গে, এই জগতে জগতে যার সঙ্গে যত সম্বন্ধ আছে, সমস্ত সম্বন্ধের পেছনে কিন্তু আত্মা। আত্মা আছে বলে বাচ্চাটাকে মা ভালোবাসে, আত্মা আছে বলে বাচ্চা মাকে ভালোবাসে, প্রত্যেকটা মেয়ে ছেলে বেটা ছেলে, আমি কোনো নাম করতে চাইছি না, প্রত্যেকের মধ্যে যে ভালোবাসা, যে ইন্টারঅ্যাকশন, ভালোবাসার যে একটা চক্কর চলছে, চক্র, সেগুলোর পেছনে কিন্তু সব একটাই কারণ, সেটা হচ্ছে আত্মা আছে বলে। কিন্তু আত্মা যদি না থাকতো তাহলে কেউ কাউকে ভালোবাসতে পারত না। কথা বুঝলে কী বললাম? যখন কাউকে যদি বলা হয় তোমাকে প্রচুর ধন দৌলত দেবো, সমস্ত কিছু দিয়ে তোমাকে কোথায় রেখে আসবো? একটা অন্তরীপে, মানে ছোটো একটা দ্বীপে, হিরে জবর সব আমি তোমাকে দেবো, দিয়ে ওই দ্বীপে তোমাকে ছেড়ে আসবো, কেউ থাকবে কি? যদি বলে কেন থাকবে না? নেপোলিয়ন বোনাপার্টকে কেউ অন্তরীপে পাঠানো হয়েছিল, হিটলারের মৃত্যু কল্পনা করা যায় না, এমন নৃশংসভাবে মরতে হয়েছিল, নেপোলিয়ন বোনাপার্টকে পাঠিয়েছিল অন্তরীপে, আলাদা একটা দ্বীপে থাক। এটা যে কত বড় শাস্তি বলা যায় না। এটা যদি এক মুহূর্তের জন্য চিন্তা করেন যে আমাকে কোটি কোটি টাকা সম্পত্তি তোকে আমি দেবো, কিন্তু তোকে রেখে আসবো একটা অন্তরীপে, একটা আলাদা দ্বীপে, কেউ থাকবে না সেখানে, থাকবে একটা ব্যক্তি বিদেশি, সে গত 35 না 40 বছর ধরে ইচ্ছে করে একা একটা জায়গায় দ্বীপে থাকে, কাউর সঙ্গে কথা বলে, একা নিঃসঙ্গ, চারিদিকে সমুদ্র ঘেরা, ওর মধ্যে একা, রেকর্ড এই লোকটা 35-40 বছর ধরে ওই একই দ্বীপে আছে। আর আমি যে যোগীর সঙ্গে দেখা করেছি, যোগী মহারাজ, সেই যোগী তখন আমাকে বলেছিল আমি 35-40 বছর ধরে এই এই পাহাড়ে এখানে রয়েছি, তার সঙ্গে কথা হয়েছিল আমার, বিরাট জটা বসে রয়েছে, কোথায়? সেটা হচ্ছে আপনার যমুনেত্রী, যমুনা যেখান থেকে নাবজে ওখানে মন্দির, যমুনা দেবীর মন্দিরও আছে, উনি গুফাতে ভজন করে। কী করে থাকেন ওরা? এইভাবে দেখা যায় আত্মার সঙ্গে আত্মার সম্বন্ধ আছে বলেই দেহটা প্রিয়, নাহলে দেহটাকে কে পোষে? দেহটা প্রিয় হয় কী করে? আত্মা আছে বলেই তো, আত্মা না থাকলে দেহটা কী করে প্রিয় হবে? একটা ঘটনা ছিল, ভারতী মহারাজ বলতেন, শুনলে হাসি পাবে, বা যে হায়দ্রাবাদে প্র্যাকটিক্যাল ঘটনা, হায়দ্রাবাদে মাদুগোস্বামী মঠ আছে, ওখানেও আমার হরিকথা হয়েছিল, ওরা কিছুতেই বলতে দেবে না, আমাকে ভক্তরা নিয়ে গেল কিন্তু মঠে বলতে দেবে না, আমি যে সাবজেক্টগুলো লিখে পাঠিয়েছিলাম ওরা প্রকাশ করবে না। ওপর মল থেকে বললো এই তীর্থগোস্বামী আজ কিছু করেন, ওই যারা দুষ্কৃতকারী ওরা করতে দেবে না, ভালো ঠিক আছে না করতে দেবে। সেই হায়দ্রাবাদেতে ভারতী মহারাজ বলছেন একটা ঘটনা, যারা বিরাট ধনী ব্যক্তি, বিরাট ধনী, তার দুটো মাত্র মেয়ে, দুটো মাত্র মেয়ের বিয়ে হয়ে গেছে আমেরিকাতে, দুটো মাত্র মেয়ে, অগাধ সম্পদ, বুড়ো আর বুড়ি থাকে, বুড়ো আর বুড়ি থাকে বাড়িতে, কেউ নেই, বুড়ো বুড়ি বিচার করলো
যে আমরা বয়স হয়ে গেছে, আমরা একটু তীর্থ পর্যটনে যাব, বিভিন্ন তীর্থ ঘুরে আসব। তীর্থ পর্যটনে যাওয়ার নাম করে তারা টিকিট করলো, তাও এমন টিকিট যেখান থেকে যেখানে যাবে সব সার্কুলার টিকিট বলে, এখান থেকে ওখানে যাব, এখানে পাঁচ দিন থাকবো, তারপর দিন ট্রেনে উঠবো, ওখান থেকে এতদিন যাবো, এগুলো সার্কুলার টিকিট, কানেক্টিং টিকিট করে তারা যেদিন যাত্রা করবে, যেদিন তারা যাবে, তার পনেরো দিন এক আগে থেকে সব গোছাচ্ছে ব্যাগ, বড়ো বুড়ি বিষয় লোকের। আমি যখন ট্রেনেতে যাই, বিষয় লোকগুলো যখন ট্রেনে উঠে আমি হাসি, কোথা থেকে পাই রে বাবা এই ব্যাগ, আমি হাসি কি করছে রে বাবা ছাগলগুলো, এত বিষয় নিয়ে কোথায় যাবে, যাবে তো সাত দিনের জন্য, পুরী যাবে, এত বিষয়, মানে সে ধাক্কা আমাকেও ধাক্কা দিয়ে দিল, দিয়ে ওদের নিজের জিনিস আগে রাখবে। কিন্তু কি লাগে একটা মাসতে গেলে, কি লাগে এটা, কি ওদের যে এত, আমি কি নিয়ে যাই ওরা, আমি ব্যাগটা খুলে দেখতে ইচ্ছে করে কি কি নিয়ে ওরা যায়, আমাদের তো ব্যাগ এইটুকু কাঁধে নিয়ে চললাম, ওরা এত ব্যাগে কি নেয়, কী করে ওরা, কি কাজে, এটা আমি ভাবি আর অবাক লাগে, বিষয়ী লোক এমন। তো সেই সব বিষয়ে গুছিয়ে ফুছিয়ে পনেরো দিন ধরে এবার ট্রেনে উঠতে যাবে, এসি ফার্স্ট ক্লাস, তারপরে যে টু টায়ার, কেউ বিরক্ত করবে না, আরামে গিয়ে ট্রেনে আরামে গেছে, ট্রেনে গিয়ে এবার স্টেশনে গিয়ে ট্রেনে উঠেছে, ট্রেনে বুঝিয়ে এবার ট্রেন ছাড়বে, ট্রেন ছাড়বে হয়তো পাঁচটার সময় ছাড়বে, আগে থেকে গিয়ে উঠে বসে রয়েছে, যেই ট্রেন ছাড়বে তার পাঁচ মিনিট আগে বুড়ো হার্টফেল করলো, বুড়ো হার্টফেল করল, বসেছে সিটে, সুন্দর বসেছে, গুছিয়ে গল্প করছে, সব সুন্দর গল্প, ওখানে কী করবো, ওখানে কী করবো, মেয়েকে একটা খবর পাঠাতে হবে, সব কথা বলছে, আর বলতে বলতে ট্রেন ছাড়বার পাঁচ মিনিট আগে বুড়োর হয়ে গেল হার্টফেল, হার্টফেল করে মরে গেল। এবার বুড়ি আর কী করে, চারিদিকে যাত্রী হইচই, স্টেশন মাস্টার খবর পেল, তাকে সঙ্গে সঙ্গে ডাক্তার এলো, চেক আপ করলো, মরে গেছে, ডাক্তার চেক আপ করলো, করে বলতো মরে গেছে, বার করলো মৃতদেহ, বার করে স্টেশনে শুয়ে রাখলো ভালো জায়গায়। এবার আত্মীয় স্বজনকে খবর দিচ্ছে, তখনকার দিন তো এই ডায়াল ফোন, স্টেশন মাস্টার বলছে বলুন কাকে কাকে খবর দেবো, সব দিয়ে খবর দেওয়া হলো, আত্মীয় পরিজন ছুটতে ছুটতে এলো, যে যার আত্মীয় কেউ পেশমশাই বলে, মামা বলে, কাকা বলে, যে যা বলে, সব এসে ভিড় করলো, ভিড় করে এবার আত্মীয়রা বলছে, আত্মীয়রা বলছে শোনো এই মৃতদেহকে প্রথমে আমরা বাড়িতে নিয়ে যাব, যেখানে উনি থাকতেন ওখানেই তো নিয়ে যাওয়া উচিত না, প্রথম মরে গেছে তো ওখানেই যাওয়া উচিত। কিন্তু বুড়ি বলছে না না ওখানে নেবো না, নিয়ে গেলে ইনফেকশান হবে, ওই সোজা শ্মশানে নিয়ে যা। আমি বলে ভারতীমা বুঝি, আমি শুনে তো অবাক, যে বুড়ো বুড়ির এত প্রেম, সে মরে গেছে বুড়োটাকে ঘরে ঢুকতে দেবে না, বলছে ইনফেকশান হবে, জাম জাম চলে যাবে ঘরে, ওকে শ্মশানে নিয়ে যা তাড়াতাড়ি। এই হচ্ছে তাদের ভালোবাসা, বুঝে গেল, এই হচ্ছে আমাদের ভালোবাসা। হ্যাঁ, এই ভালোবাসা নিয়ে আমরা চলি। কিন্তু উপনিষদ বলছেন সত্যি কথা, আত্মা বা আরে দ্রষ্টব্য শতব্য নিধিধ্যাস, কোটি কোটি টাকার যদি সম্পত্তি আপনাকে দেওয়া হয়, আপনাকে ধন দো সব দিলাম, কিন্তু আর কারোর সঙ্গে দেখা করতে দেবো না, থাকবেন কি, কেন থাকবেন না, যদি প্রশ্ন করি, এতদিন টাকার পেছনে দৌড়েছেন, থাকবেন না কেন, বলে কেন বলতে পারবো না, কেউ উত্তর দিতে পারবে না কেন, উত্তরটা হলো এই যে আত্মা নেই, কেউ তো নেই আমার সঙ্গে, তাহলে আমাদের ধন দৌলত বিদ্যা যা কিছু আছে সব কিছু এই অন্য জীবগুলোর মধ্যে আত্মা আছে, ওদেরকে দেখাবো, ওদের সঙ্গে আমি থাকব। আলিবাবার চল্লিশ্বর পড়েছিলাম ছোটোবেলায়, সেখানে কী হয়েছিল, আলিবাবা চল্লিশ্বর, আলিবাবা চল্লিশ্বর, সে ছোটোবেলাকার আরবের গল্প, সেই গরিব অত্যন্ত ছিল, সে যে কীভাবে গাছ কাটতে গিয়ে ডাকাতের দলকে দেখলো, ডাকাতের দলে দেখে ডাকাতের দল কীভাবে পাহাড়ের ডাকাতি করে আসছে, ধন সম্পত্তি রাখে, খাওয়া দাওয়া করে আবার চলে যায়, সেই সময় ও লুকিয়ে দেখেছিল কীভাবে গুফাটাকে ফাঁক করতে হয়, ফাঁক করার মন্ত্র আছে চিচিং ফাঁক, এখানে ফাঁক হয়ে গেল, ছোটোবেলার গল্প, গল্পটা বেশ ভালো লাগতো, সুন্দর বলে খুলে দেখে ও বাইরে থেকে দিচ্ছে ধন পাহাড় একেবারে হিরে মণি মানিক কোপা। আলিবাবা বললো আমি তো মন্ত্রটাকে মুখস্থ করে নেবো, মুখস্থ করে হয়ে গেল আমার, তাহলে আমি এখানে ঢুকবো, ওরা তো সবসময় তো থাকবে না,
ওরা তো চলে যায়। এবার ওই ডাকাতের দল যখন চলে গেল আবার কয়েকদিনের জন্য, কখন কোথায় যায় ঠিক নেই, ও তখন এখান থেকে সম্পত্তি সব নিয়ে চুরি করে নিয়ে চলে এল, বস্তা ভরে নিয়ে। এবার সে কোনকে কোনকে দিয়ে মাপবে, কোনকে দিয়ে এখন কীভাবে, আর টাকা এমনি গুনতে পারছে না, কোনকে দিয়ে কল কত কোনকে এরকম। পাশের বাড়ির একজন আছে, ওরই ভাই, ও বলে হঠাৎ এদের পরিবর্তন দেখছি বিরাট, ধন সম্পত্তি করতে গেল রে বাবা। বলে আর ওই কোনকে চেয়ে পাঠিয়েছে, ওদের কোনকেও নেই এত গরিব, কোনকে চেয়ে পাঠিয়েছে। তখন বললো এক কাজ কর, কোনকে তো একটু আটা লাগিয়ে দিই, যে যে জিনিসটা মাপবে আমরা দেখে নেব। এবার কোনকে মাপতে গিয়ে যখন ফেরত দিয়েছে, ওরে বাপ রে ভাই, তো বহু মূল্যবান রত্ন সব তো দেখে ফেলেছে। ও এবার চুরি করে ওই ও যে যা, একদিন তো আর লোভ হয়েছে, লোভ হলে কি আর একদিনে হবে, ও ওর থেকে আবার জেনে ও গিয়ে দেখে নিয়েছে কোন মন্ত্র বলে কীভাবে খুলে কোথা থেকে আনে সব দেখে। এবার কি করেছে, ও এবার ফাঁক পেয়ে আবার গেছে নিজে, ও আবার ওখান থেকে চুরি করবে করে এবার কোনো মতে মন্ত্র বলে ওখানে ঢুকেছে। ঢুকে গিয়ে কেনে হা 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 করে হাসছে আর হিরে মণিমালকে জড়িয়ে ধরছে, আদর করছে। তারপরে কি হলো, বস্তা নিয়ে গেছে, বস্তা সব ভরেছে, ভরে বলে আনন্দে একেবারে আটখানা। তারপরে এবার বেরোবে, দরজাটা তো ফাঁক করে ঢুকেছে, তারপর তো দরজা বন্ধ হয়ে যায়, আবার খুলতে হবে। এবার বলছে কোন মন্ত্রটা যেন ভুলে গেলাম, কি যেন মন্ত্র, আলু ফাঁক, পটল ফাঁক, ঝিঙে ফাঁক, এইসব বলছে, কিছুতেই খুঁজছে না, কিছুতেই খুঁজছে না, কী করে। শেষকালে এবার বলছে ছেড়ে দে মা, বাপ রে আমায় ছেড়ে দে, আমার কিছু চাই না, আমি বাইরে যাব। আর দন্ত বস্তা করে রেখেছে, ও নেবে না, বলছে আমার কিছু চাই না, আমি বাইরে চলে যাবো। বেড়াতে বেড়াতে পারছে না, মন্ত্র তো ভুলে গেছে। ডাকাতের দল এলো, এসে দেখে ভেতরে বেটা দাড়িওয়ালা চাচা এই চুরি করেছে, সব দাঁড়িয়ে রয়েছে, তরোয়াল খুলে একেবারে গলা কেটে শেষ করে দিল, ব্যাস হয়ে গেল। তাহলে দেখুন, ও কিন্তু সম্পত্তি পেয়েছিল, কিন্তু যেহেতু নিঃসঙ্গ অনুভব করছে। এইরকমভাবে কোনো ব্যক্তিকে যদি ধন সম্পত্তি দেওয়া হয়, সে যদি একা পাঠিয়ে দিন করবেন। ঠিক এই ঘটনাটা ঘটেছিল যখন বজ্রনাভ আর জয় জন্মেজয়, জন্মেজয় হলো কে, বজ্রনাভ হলো কৃষ্ণের পপুত্র, পপুত্র পুত্র না, পপুত্র পৌত্র না, পপ পরপুত্র। আর হচ্ছে জন্মেজয় হলো যুধিষ্ঠির মহারাজের বংশের পরীক্ষিতের পরে এটা জন্ম হয়েছে। এদের দুজনকে যুধিষ্ঠির মহারাজ চলে যাবেন, থাকবেন না, আর কৃষ্ণ অন্তর্ধান করে গেছেন, সব কিছু শেষ। এবার এদের কেন যদুবংশ তো ধ্বংস হয়ে গেছে না, কেউ নেই, কয়েকজন মামার বাড়ি ছিল বেঁচে গেছে, এদের দুজনের মধ্যে সম্পত্তি ভাগ করে দিয়ে চলে যাবে। বজ্রনাভ কৃষ্ণের প্রপুত্র, ওই জন্য ওকে দিয়েছেন মথুরার, মথুরার আর সিংহাসন দিয়েছেন, আর ওকে দিয়েছেন অন্য জায়গায়, মানে যেখানে দিল্লি যেখানে ওদের রাজধানী ওখানে। এখন বজ্রনাভ মথুরা এসে দেখছে চারিদিকে জঙ্গল, কেন কৃষ্ণ চলে যাওয়ার পর তো আর কেউ অন্তর্ধান করেছে না, সব চলে গেছে, আর খুঁজে পাচ্ছে না কেউ, মানুষজন নেই, জঙ্গল। এই খবরটা তার পক্ষে অত্যন্ত কষ্টদায়ক, সে বলছে আমি জঙ্গলের মধ্যে রাজা হয়ে কী করব, জঙ্গলের মধ্যে কী রাজা হয়ে কী, চারিদিকে জঙ্গলে কাকে রাজা রাজা কাটিয়ে দিয়েছে লাভ কী। তখন কী করলো, ওই হরিয়ানা দিল্লি ওসব জায়গাকার শত ব্রাহ্মণগণকে হরিদ্বারের কাছাকাছি সবাইকে পুনর্বাসন, তাদেরকে পুনর্বাসন দেবে, জমি দেবে, টাকা দেবে, অনেক ধন্দ লোভ দেখিয়ে ওদেরকে ওখান থেকে এসে মথুরায় বসবাসের সুযোগ করে দিল, বুঝে গেল। ওরা কিন্তু ব্রজবাসী নয়, ওই যারা ওখানে রয়ে গেল তারা হলো হ্যাবাসী, তারা অরিজিনালি ব্রজবাসী নয়, ওদেরকে লোভ দেখিয়ে এনে জমি জমা বাড়ি সব কিছু দিয়ে ওদেরকে সেটা, তাদের বংশধর এখন মথুরা এদিক ওদিকে বেশি, আর অরিজিনালি যে ব্রজবাসী যাদের বংশধর খুবই কম, এটা কেউ এখন বলতেও পারবে না কে আসল ব্রজবাসী, এরকম ধরনের অবস্থা। এইভাবে ঘটনার মাধ্যমে বলছেন উপনিষদ, বলছেন যে যদি কেউ কাউকে ভালোবাসে, যদি পড়াশোনার কোনো গুরুত্ব থাকে, যদি ধন দৌলতের গুরুত্ব থাকে, সব কিছুর মূলে কিন্তু জেনে রাখবেন আত্মা।
আত্মই না থেকে কী করবো, ধনসম্পদ দিয়ে কী করবো? আর আপনি যে ভালো গান গাইতে পারেন, আপনাকে একটা দ্বীপে রেখে আছে, কী করবেন গান করে কী করবেন? আপনি তো শোনাতে চান না কাউকে। তাই যে যা কিছু আমাদের বিদ্যা বলুন, যা কিছু আমাদের বাহাদুরি বলুন, সব কিছু কিন্তু একে অপরে আত্মা আছে বলে তার মূল্যটা। আত্মা চলে গেল লাভটা কি? আর তো কিছু নেই। কিন্তু এই কথাটাই লোকে বুঝতে চায় না। আমরা কালকে আলোচনা প্রসঙ্গে দেখছিলাম, আমরা কালকে আলোচনা প্রসঙ্গে দেখছিলাম যে আত্মদর্শী যোগী পার্থিব দেহে প্রবিষ্ট হয়ে রয়েছেন, তিনি বুঝতে পারেন যে আমি এই দেহের মধ্যে রয়েছি, কিন্তু এই দেহের মধ্যে থাকাকালীন অবস্থায় আশ্রয় করলেও বায়ু যেমন নির্লিপ্তভাবে থাকে সেরকম থাকে, বায়ু যেমন নির্লিপ্ত থাকে, কোনো কিছুতে লিপ্ত হন, এই দেহের কর্ম আমি বেঁচে রয়েছি করতে হবে, আমাকে করতে হবে, আমাকে ভোজন সহন যা কিছু টুকটাক করতে হবে, সব কিছু উৎসর্গ অর্থাৎ বাথরুম যাওয়া আদি সবই করতে হবে, কিন্তু আমি দেহ এগুলো সব করছে কিন্তু আমি তো এর সঙ্গে কোনো জড়িত নয়, এরকম ধরনের ভাবনা খুবই সুদুর্লভ, কোনো কোনো ভাবে কাউর মধ্যে হতে পারে, সবার হয় না, দেহেতে থেকেও কিন্তু দেহের সঙ্গে যুক্ত নয়, যেমন বায়ু নির্লিপ্তভাবে থাকে দেহ ধর্ম থেকে বিযুক্ত থাকে, ঠিক যেমনভাবে ভগবান জগতে আবির্ভাব হলেও জগতের কোনো গুণাবলী ভগবানকে স্পর্শ করে না। এতদ ঈশনম ঈশস্য প্রকৃতিস্থ অপি তদ্গুণেই, প্রকৃতির মধ্যে হলেও তদ্গুণের ন যুজ্যতে, কোনো যুক্ত হয় না প্রকৃতির এই জগতের মধ্যে ভগবান আবির্ভাব হলেও জাগতিক কোনো ব্যাপার কোনো গুণ তাকে স্পর্শ করে না, কিন্তু তিনি ইচ্ছা করে লীলা করেন, ইচ্ছা করে খিদে পেয়েছে ঘুম পেয়েছে এগুলো সব ইচ্ছা করে করেন, এগুলো তাকে কিন্তু প্রকৃতি স্পর্শ করে না, খিদে পেয়েছে ইচ্ছা করে লীলা করেন তিনি। এই ব্যাপারগুলো ওই যে অজগর তপস্বী তিনি এই ব্যাপারগুলো বলছেন, এইভাবে আমি শিখেছি যে পার্থিবেষু ইহ দেহেষু প্রবিষ্ট তদ্গুণাশ্রয় গুণৈর ন যুজ্যতে যোগী গন্ধৈর বায়ু রিবাত, গন্ধৈর বায়ু রিবাত্মদ্রিক রিব আত্মদ্রিক, যোগীরা দেহ ছেড়ে বাইরে যেতে পারে, তোগিরা নিজের দেহ ছেড়ে বাড়ি বাইরে যায়, যেমন শঙ্করাচার্য, শঙ্করাচার্যের সঙ্গে বিদ্যাভারতী উভভারতী বিদ্যাভারতীর তক্ক হয়েছিল, শঙ্করাচার্য প্রত্যেক বিষয়ে জয়যুক্ত হয়েছিলেন, কিন্তু যখন অন্য ব্যাপারে প্রশ্ন করলো যেটা জানা যায় না ব্রহ্মচার্য অবস্থায়, তখন শঙ্করাচার্য বললেন আমি সেটা উত্তর দেবো কিন্তু আমাকে কদিন টাইম দিতে হবে, আমাকে কদিন সময় দিতে হবে, সাত দিনের মধ্যে আমি ফিরে আসবো এসে উত্তর দেব। শঙ্করাচার্য কী করলেন, নিজের শিষ্যকে বললেন আমি আমার দেহটা হিমালয়ের গুফাতে আমি ছেড়ে যাচ্ছি, কিন্তু খেয়াল রাখবি কোনো শিয়াল কুকুর বা কেউ যেন খায় না, এটার মধ্যে আমি ফিরে আসবো, আবার দেহটাকে আমি রেখে গেলাম। শঙ্করাচার্য ওই শিষ্যের কাছে দেহের দায়িত্ব দিয়ে কেউ স্পর্শ করবি না, এইখানে এমন থাকবে কোনো পশু পাখি ইঁদুর কেউ যেন স্পর্শ না করে, দায়িত্ব তো রইল, না আমি ফিরে আসতে পারবো না, এই দেহ নষ্ট হয়ে গেলে আর ফিরতে পারবো না, তো ওখানে তিনি দেহটাকে রেখে দিয়ে শঙ্করাচার্য বেরিয়ে চলে গেলেন। বেরিয়ে চলে গেলে যে রাজা দেহ ছেড়েছিল, যা স্ত্রী তার সঙ্গে তর্ক করছিল, সেই রাজার একজন রাজার দেহতে তিনি প্রবিষ্ট হলেন, রাজা কিন্তু মরে গেছে, রাজা দেহ ছেড়েছে, এই শঙ্করাচার্য রাজার ওই দেহের মধ্যে গিয়ে ঢুকে পড়লেন, লোকে গিয়ে সেই প্রশ্নগুলো যেগুলো জানা যায় না এরকম অবস্থায় সেই প্রশ্নগুলো সব উত্তর নিয়ে তারপর আবার চলে এলেন, এসে কী করলেন নিজের দেহ তো প্রবিষ্ট হলেন, হয়ে সেই দেহ গিয়ে তার উত্তর গৃহ দিয়েছিল, বুঝে গেল? তাহলে দেহ যোগীরা যখন তখন ছাড়তে পারেন, যোগীরা যদি যান, যেমন আমাদের পিতামহ ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যু, পিতামহ বিশ্ব ছিল ইচ্ছামৃত্যু, পিতামহ বিশ্ব যদি মনে করে আমি দেহ ছাড়বো তবে ছাড়বে, ওর এইটি নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ এলেন, কথাবার্তা বললেন, সব কিছু করলেন,
তারপরে তিনি কৃষ্ণকে দেখতে দেখতে দেহ ছাড়লেন। সতী দেবী, এ তো দেবী, ভগবতী দেবী, তিনি পিতা অপমান করেছে, দক্ষ প্রজাপতি অপমান শঙ্কর ভগবানকে সহ্য করতে না পেরে গেলেন, ঘোমটা টেনে বসে পড়লেন আচমন করে। এবার যোগাগ্নিকে এইখান থেকে আস্তে আস্তে ওঠাতে ওঠাতে আগুনকে উঠিয়ে ব্রহ্মরন্ধ্র ফেটে আগুন জ্বলে গেল এবং দেবী নিজে ওই আগুনে পুড়ে সব রাখল। কাজেই দেহ ছাড়াটা যোগীদের কাছে একটা গল্প, যারা সিদ্ধ যোগী তারা পারেন, দেহ থাকতে পারে। এখন এই অবধূত বলছেন একটা একটা করে ঘটনা, যে আমি পৃথিবীর কাছে এটা শিখেছি, পর্বতের কাছে এটা শিখেছি, হ্যাঁ কীভাবে মৌনতা সেগুলো শিখেছি, যোগীর কাছে এটা শিখেছি নির্লুপ্তভাবে থাকা, এগুলো সব আস্তে আস্তে বলছেন। তাহলে অন্তর্হিতশ্চ স্থির জঙ্গমেষু ব্রহ্মাত্মভাবেন্ন সমন্বয়েন ব্যবচ্ছেদ সঙ্গম আত্মনো মুনির ভস্তম বিতস্ত ভাবয়েত। অর্থাৎ এখানে বলছেন দেহের অন্তর্গত হয়েও এই দেহটাকে তো আশ্রয় করে রয়েছে, এই জন্য দেহের অন্তর্গত বলছে, দেহটাকে তো আশ্রয় করে রয়েছে, দেহের অন্তর্গত হয়েও মুনি ব্রহ্মস্বরূপতা বোধ করত স্থাবর জঙ্গমাদি সমুদায় দেহে সম্বন্ধযুক্ত ব্যাপক বিস্তৃত আত্মার আকাশবধ অপরিচ্ছন্ন নিঃসঙ্গত ভাবনা করবেন। মানে ঠিক যেমন আমাদের সুখদেব গোস্বামী ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, মানে সুখদেব গোস্বামী ভাবনা করছেন আমি সমস্ত ভূতেতে রয়েছি, সমস্ত ভূত আমাতে রয়েছে। এই জন্য দেখবেন সুখদেব গোস্বামী যখন মায়ের গর্ভ থেকে আবির্ভাব হলো 16 বছর বয়সে, সোজা চলে যাচ্ছে জঙ্গলের দিকে যাচ্ছে, তো সেখানে কী লেখা রয়েছিল, ইয়ং রবজন্মনপেতমপেত কৃত্বম দৈবায়ন বিরহ কাতর আজুহাব পুত্রে তন্ময়তয়া তরব বিনেদু ত্বং সর্বভূত হৃদয়ম মুনিমান ত্বং সর্বভূত হৃদয়ম। মানে সমস্ত এই যেহেতু ওর ব্রহ্মভাবটা স্বতঃসিদ্ধ হয়ে গেছে, এই জন্য সর্বভূতে যেন ভবিষ্ঠ হয়ে রয়েছে, আশ্চর্য। সুখদেব গোস্বামী নিজের মধ্যে নেই, খালি সর্বভূতে হয়ে রয়েছে। ওই জন্য এখানে ভাগবতে বলছেন যখন পরীক্ষিত, যখন ব্যাসদেব গোস্বামী ডাকছেন, যখন ব্যাসদেব গোস্বামী ডাকছেন ছেলে চলে এসো, চলে এসো ডাকছেন, পুত্র পুত্র বলে ডাকছেন, তো তখন পাহাড় পর্বত সুখদেব গোস্বামী কোনো উত্তর দিচ্ছেন না। কিন্তু সুখদেব গোস্বামী যেহেতু ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, সুখদেবের পক্ষ থেকে ওই বন্ধু তার পাহাড় পর্বত উত্তর দিচ্ছে, তার বন্ধু পাহাড় পর্বত সব উত্তর দিচ্ছে, তাকে কী উত্তর দিচ্ছে, ব্যাসদেব বলছেন পুত্র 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 পুত্র, পাহাড় পর্বত বলছে ক পুত্র ক পুত্র ক, কে কার পুত্র কার পুত্র, পাহাড় পর্বত উত্তর দিচ্ছে। এটা হচ্ছে ইয়ং ব্রবয়ন্দ মনপেত মপেত কৃত্য। সুখদেব গোস্বামী জন্ম হওয়ার পর সংস্কার লাভ করেননি, জন্ম হয়ে ছুটেছেন, জন্ম হলে সংস্কার করতে হয়, যত সংস্কার সঙ্গে সঙ্গে ছুটে চলে যাচ্ছেন, থাকবেন না। তাই সেখানে বলছেন যে তিনি ইয়ং ব্রবয়ন্দ মনপেত মপেত কৃত্যম, তার কোনো কৃতক, তার কোনো সংস্কার কর্ম হয়নি। আর দৈপায়ন বিরহ, দৈপায়ন ঋষি তার বিরহ কাতর, এই ছেলেটাকে যদি ফিরিয়ে আনতে পারি বড় কাজ হয়। অনেকে মনে করবেন জগতের বাবা যেমন কাঁদে সেরামই কাঁদছে, সেরাম কাঁদেননি, ব্যাসদেব গোস্বামী ভগবান, ব্যাসদেব গোস্বামী দুঃখ করছেন ছেলেটাকে ফেরাবার জন্য, তার ভেতরে ওই জড়জগতের পিতা যেমন ছেলের জন্য কাঁদে ওরকম নয়, তিনি কাঁদছেন তার কারণ হলো তিনি বুঝতে পেরে গেছেন সুখদেবের যে যোগ্যতাটা, সুখদেব যে জন্মগত, তার যে জন্মগত পরমাংশ,
সুখদেব তো জন্মগত পরমাংশ, এই ছেলেটার যে ক্ষমতা আছে উনি জানেন। এই ছেলেটাকে যদি ফিরিয়ে আনতে পারি, তাহলে এই ভাগবতের যে রস এটা এর মধ্যে রাখতে পারব। বাকি তো কোনো পাত্র পাচ্ছেন, একটা রস রাখতে গেলে একটা পাত্র দরকার তো, সেই ভাগবত রসটা রাখার জন্য একটা পাত্র চাই। সেই পাত্রটা হলো সুখদেব, হচ্ছে সবচেয়ে এক নম্বর পাত্র সারা পৃথিবী ব্রহ্মাণ্ড। ওই জন্য তাকে ফেরাবার জন্য তিনি এত আগ্রহ করছেন, তা ফিরিয়ে আনলেন। ফিরিয়ে আনার কায়দা আছে, ফিরিয়ে আনতে পারছিলেন না। তিনি শিষ্যকে ভাগবতের কয়েকটা শ্লোক শিখিয়ে দিলেন যে ওকে গিয়ে বলবি, এটা শুনেছিস হরিকথাটা আছে। তিনি বললো ওকে কোনো বিরক্ত করবি না, ওকে বিরক্ত করতে হবে না, ও যেখানে বসে থাকবে থাকবে, দূর থেকে খালি এই শ্লোকগুলো আনন্দে খালি উচ্চারণ করবি, করলেই দেখবি ও আসবে। কেন তোর দিব্যজ্ঞান আছে, তার জানেন, ব্যাসদেব তো সক্তাবে সবতা বলে ভগবানের রূপ গুণ, ভগবানের রূপ আর গুণ এটা বর্ণনা করবি, ভাগবত থেকে দুটো চারটে শ্লোক বলে দিল। খালি ভগবানের রূপ আর গুণ, ভগবান কত দয়ালু, এইটা ওখানে গিয়ে ওকে বিরক্ত না করে ওখানে খালি বসে বসে গান করি, তাহলে ছুটে আসবে। এর মধ্যে একটা চেয়ে পুতনাকে কত দয়ালু ভগবান, পুতনাকে পুতনা বিষ মাখিয়ে মারতে এলো স্তনপান করাতে, তথাপি তাকে মাতৃগতি দিলেন। অবশ্য যশোদা মায়ের গতি দেননি, ধাত্রীমা পালন করায় যে মা, ওই তাকে মাতৃগতি দিয়েছিলেন। তাহলে এত দয়ালু, মারতে এলো খুন করতে এলো, তাকে দিয়ে দিল মাতৃগতি। আবার বরহা পীরম নটবর বপু, এই যে এই শ্লোকের মাধ্যমে কৃষ্ণ যে কৃষ্ণ যে ময়দান থেকে ফিরছে গরুচারণ করে, চারিদিকে ধুলি ধুলো ভূষণ, কৃষ্ণ দৌড়াচ্ছেন আর বাঁশি বাজাচ্ছেন আর গোপবালকগুলো কৃষ্ণের গুণগান গাচ্ছেন, এইবার ছুটতে উঠতে সেই দৃশ্যটা বর্ণনা করল। আর পুতনার গুণাবলী দুটো শ্লোক, একটা হচ্ছে বংশীবাদন করতে করতে কৃষ্ণ ফিরছেন সেই সেই শ্লোক বলল, আর একটা হচ্ছে পুতনাকে পুতনা যে মেরে ফেলবার জন্য এসেছিলেন সেই শ্লোক, দুটো শ্লোক বললেন। বলার সঙ্গে সঙ্গে সেগুলো পরীক্ষিত মহারাজ এবার সুখদেব গোস্বামী এবার চারিদিকে তাকাচ্ছেন, ওকে বলছেন আরও বলো, ওকে বলছেন আরও বলো, ও বলছে বলবো আসো আমার সঙ্গে তারপর বলবো, আমার সঙ্গে আসো তারপর বলবো। একটা হচ্ছে বরহা পীর নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিদ্বদ বাস কনক কপি সম্বৈজয়ন্তী চ মালম রন্ধান বেণুরদর সুদয়া পুরায়ুন গোপবিন্দী বৃন্দারণ্যম সপদ রমণম প্রাবিশদ গীত গীত। এই শ্লোক বললেন, কৃষ্ণ ফিরে আসছে। আর একটু বলছেন অহো বোকিয়ম স্তন কালকূটম জিগংসয়া অপায়দ্যপি অসাধ্যি লেভে গোতিম ধাত্রী উচিতম তত অন্যম কং বা দয়ালুম শরণম। এত দয়ালু যে বিষ পান করে মারতে আনলো, তারপর থেকে মাতৃগতির, একে ছাড়ার কার ভজন করু। দুটো আরও কয়েকটা শ্লোক আছে, সেইটাতে সুখদেব গোস্বামী সহ্য করতে পারল না। সুখদেব গোস্বামী নিজে স্বীকার করেছেন যে আমি প্রথমে পরিনিশ্চিত অপি নৈর্গুণ্যে গৃহীত অত্যম শ্লোক লীলয়া, আমি পরিনিশ্চিত নির্গুণ ব্রহ্মে, কিন্তু এই ভগবানের কথা শুনে আমি মাথা বিক্রি করে দিই। তাহলে এখানে বলছেন দেহের অন্তর্গত হলেও মুনি ব্রহ্মস্বরূপতা বোধ করত, স্থাবর জঙ্গন সমুদায় দেহের সম্বন্ধযুক্ত ব্যাপক বিস্তৃত আত্মার আকাশবধ অপরিচ্ছন্ন নিঃসঙ্গতা ভাবনা করবে। তিনি বলবেন সেই ব্যাপক আত্মা বিভিন্ন বস্তুতে প্রবিষ্ট হয়ে রয়েছেন। এইটা যারা মুনি তারা ভাবনা করবেন, আকাশ যেমন বায়ুচালিত, আকাশ কী করে, আকাশ যেমন বায়ুচালিত মেঘে সম্বন্ধ হয় না, আকাশ একটা অনন্ত, আকাশের বুকে মেঘ এখানে আছে কালকে ওখানে আছে, আকাশের সঙ্গে তো কোনো কথা না, আকাশ কোথায় আর মেঘ কত, মেঘের দূরত্ব এখান থেকে কত, একা তো উপরে আমাদের বিমান যায় আর আকাশ তো অনন্ত। কাজে বলছেন আত্মা আকাশবৎ অপরিচ্ছন্নতা নিঃসঙ্গতা ভাবনা করুন,
আমার কেউ সূত্র নেই, আমার কেউ শত্রু নেই, আমার কেউ মিত্র নেই, নিঃসঙ্গ। সমস্ত ভূতে ভগবান রয়েছেন, ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, ন সচেতি ন কাঙ্ক্ষতি। আকাশ যেমন বায়ুচালিত মেঘের সম্বন্ধ হয় না, পুরুষও তেমনি। পুরুষ অর্থাৎ যে আত্মা রয়েছে ভেতরে আমার, সেও তেমনি তেজ জল অন্ন প্রভৃতি গুণে সংশ্লিষ্ট হন। বোঝা গেল? দেহটা খাওয়ার জন্য ব্যস্ত, দেহটা ঘুমার জন্য ব্যস্ত, দেহটা ভোগ করার জন্য ব্যস্ত, কিন্তু আত্মাটা কেন গুরু বৈষ্ণবের খিদে ফিদে কিছু নেই? ওরা তো আত্মাতে প্রতিষ্ঠিত না, ওরা তো ভক্তিতে প্রতিষ্ঠিত ভগবান। এই জন্য আত্মার কোনো খাওয়া নেই। আত্মা যখন বেরিয়ে যায়, আত্মার কোনো খাওয়া আছে কি? খায় আত্মা কি খাবে? দেহটাও তো গিলছে, লেহটা গিলবে, খাবে আত্মা তো কিছু খায় না। আত্মা কোনো জল তৃষ্ণা কিছুই নেই। আত্মা হচ্ছে সচ্চিদানন্দময়। ভগবান যেমন সচ্চিদানন্দময়, ঠিক সেরকমই আত্মা। খালি পার্থক্য হলো আত্মা হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র আর ভগবান হচ্ছে বিভু বস্তু। পার্থক্য তো রেই, ভগবান বিভু অনন্ত আর জীব হলো ক্ষুদ্র, এই যেমন। কিন্তু ভগবানেরও কোনো খাওয়ার দরকার পড়ে না, ইচ্ছে করে আমরা দিই বলে নেয়, দে কী দিবি, ভগবানের কোনো দরকার তো নেই। আমাদের আত্মারও কিন্তু যদি আত্মধর্মে কেউ অবস্থিত হয়, যে আত্মধর্মে পরীক্ষিত মহারাজ অবস্থিত হয়েছিল বলে আজকে ম্যারাথন হরিকথা শুনেছিলেন, কেউ পারবে? আধ ঘন্টা হরিকথা শুনতে পারে না, আর সাত দিন সাত রাত, সাত দিন সাত রাত ম্যারাথন হরিকথা, না খাওয়া না জল, একটুখানি ওটা কিছু না, কিছুই না। সাত দিন সাত রাত সমানে বলে যাচ্ছেন, শুনে যাচ্ছে। পরীক্ষিত মহারাজ কোনো দেহধর্ম দেখে গেছিল? দেহধর্ম দেখে গেছিল কি? কেন সুখদেব গোস্বামী বলছেন যাও একটু আরাম করে এসো, ঘুমোও নি, বিশ্রাম, জল খেয়ে এসো, বলছে না আমি খাবো না। তাকে বলছেন তুমি তো সমানে হরিকথা শুনছো, কিন্তু বিশ্রাম নেই, খেলে না, জল নেই, কিছু নেই, যাও একটু, বলছে না আপনি দয়া করে হরিকথা বলুন, আমি তো পান করছি। কি পান করছি? বলে হরিকথা আমি তো পান করছি। এতে তার মানে এই কথাটার লক্ষণ মানে কি হলো? এই কথাটার মানে কী হল? তার মধ্যে আত্মধর্মে প্রতিষ্ঠিত, অর্থাৎ তারা দেহভাবনা নাই। পরীক্ষিত মানে দেহভাবনা আছে কি? থাকলে কি সাত রাতকে কোনো বাবা আছে পারবে? কার ক্ষমতা আছে? কেউ পারবে না। দেহধর্ম চলে গেছে, তাই জন্য শেষেতে যখন গুরুদেব চলে গেল, গুরুদেবের সুখদেব গোস্বামী হরিকথা বলে চলে গেল, ভাগবত কথা শেষ, পরীক্ষিত মহারাজ মাকে, নিজের মা উত্তরা, উত্তরা খবর পেয়ে এসছেন ছেলে দেহ ছাড়বে। উত্তরাকে বললেন বাবা তুমি এত সব গম্ভীর কথা শুনলে, তা আমাকে কিছু সারবস্তু বলো। উত্তরা মা বলছেন আমি তো ছিলাম না, পরে খবর পেয়ে আমি এসেছি, তুমি ভাগবত যা শুনেছ ঠিক আছে, ভাগবত তো 18,000 ছেড়ে দাও, তুমি কিছু আমাকে সারবস্তু শোনাও যেটা তুমি বুঝেছ। তখন এই পরীক্ষিত মহারাজ মাকে বলতে আরম্ভ করলেন, সেটা হচ্ছে বৃহৎ ভাগবতামৃত, এইটি সনাতন গ্রন্থে লিখছে। অর্থাৎ ভাগবত সমস্ত জানবার পরে যে সারবস্তু গোপন, মানে পুরো ভাগবতকে ভাগবত তো এমনিতেই মন্থন করে হয়েছে, বেদ পুরাণ আদি মন্থন করে ভাগবতের, আবার ভাগবতের থেকে আবার তুলে নিয়ে মা যেন, মা তো বুঝতে চাইছে, তা অল্প সময় আছে, তখন বৃহৎ ভাগবতামৃত এবার করলেন সনাতন গোস্বামী, সেটা লিখেছে যে যে আলোচনা হয়ে যাওয়ার পর যখন মা শান্তি পেলেন, বৃহৎ ভাগবত শুনলেন ছেলের কাছে, বুঝতে পারলেন এ অমৃত লাভ করেছে, এ আমার আর শোক করে লাভ নেই, এর মৃত্যু বলে কিছু নেই। মা বুঝতে পারলেন এর মৃত্যু বলে কিছু না, আমি বেকার কেঁদে কী করবো, এর মৃত্যু বলে নেই কিছু। তখন পরীক্ষিত মহারাজ এবার তক্ষক যে দংশন করবে, সে তক্ষককে ডাকছেন, কোথায় আছো তক্ষক, চলে এসো, এখন আমাকে দশরথ মেয়ে অলন কতবার কামড়াও। সেই পরীক্ষিত মা বলছেন তক্ষক কোথায় আছো, তাড়াতাড়ি আসো, আবার যতবার আমাকে দংশন করতে যাও দশরথ মেয়ে অলন যথেষ্ট পরিমাণে আমাকে কামড়াও, আমি আর দেহ নেই, আমি তো দেহ নয়, তা আমাকে মারো, আমি তো দেহের বাইরে চলে গেছি। তাহলে পরীক্ষিত মা যে কোনো ভয় নেই, যে তক্ষক
এখান থেকে উড়ে গেলে ওর বাতাস পেলে লোকে মরে যায়। আমাদের কেশিঘাটে তক্ষক ছিল, হলদে বর্ণে, আমরা সাবধানে থাকতাম, কখন উড়ে যাবে ওর হাওয়া পেলেই মরে যাবে, এত বিষাক্ত। একটা তক্ষকের দাম কোটি কোটি টাকা, ওখান থেকে ওষুধ হয়, বিদেশিরা তক্ষক খুঁজে খুঁজে নিয়ে চলে যায়, কোটি কোটি টাকা দাম, একটা তক্ষক থেকে কী সব ভয়ঙ্কর ওষুধ হয় আমরা সব জানি না। তাহলে কী সব জিনিস চিন্তা করুন। এইভাবে বলা হয় সর্বভূত প্রসন্ন আত্মা ন সচেতি ন কাঙ্ক্ষতি, ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, ব্রহ্মভূত প্রসন্ন আত্মা ন সচেতি ন কাঙ্ক্ষতি। যিনি ব্রহ্মভূত হয়ে গেছেন, কেন শোক নেই, মোহ নেই, পরিতাপ কিছুই নেই, থাকে না। কাজেই সেখানে বলছেন যে অন্তর্হিতশ্চ স্থিরজঙ্গমেষু ব্রহ্মাত্মভাবেন সমন্বয়েন ব্যাপ্তব্যপচ্ছেদ সঙ্গমাত্মনো মুনির নহস্ত্বম বিততস্থ ভাবয়েত। ঠিক এইভাবে বলছেন তেজো, এই যে তেজ এখানে বলছেন, এখানে বলছেন যে আকাশ যেমন বায়ুচালিত মেঘ এদিক ওদিক গেল, আকাশের সঙ্গে কোনো কিছুই সম্বন্ধ নাই। মনে হয় আমরা বলি আকাশে মেঘ থাকে, এটা তো বলি আকাশে মেঘ থাকে, কিন্তু আকাশ তো অনন্ত, আকাশের সঙ্গে কি মেঘের কোনো সম্বন্ধ আছে? কোনো কিছু নেই। এই জন্য বলছে তেজো অবন্নম, হ্যাঁ, ময়ৈর ভাবৈর মেঘাদ্বৈর বায়ু বায়ুনে ইরিতৈ ন স্পৃশ্যতে নভস্তদ্বৎ কালশ্রেষ্ঠৈর গুণেই প্রমাণ। বলছেন তেজো, হ্যাঁ তেজো, হ্যাঁ তেজো অবন্নময়ৈর ভাবৈর মেঘাদ্বৈর বায়ু নে ঋতুই ন স্পৃশ্যতে নভস্তদ্বৎ কালশ্রেষ্ঠৈর গুণেই প্রমাণ। ঠিক যেমনভাবে আকাশ যেমন বায়ুচালিত মেঘের সম্বন্ধযুক্ত হয় না, পুরুষ কী করবে, সেই পুরুষ এইভাবে প্রমাণ, প্রমাণ মানে হলো পুরুষ, প্রমাণ মানে পুরুষ, সেই প্রমাণ, এটা হচ্ছে সংস্কৃত ভাষা, প্রমাণ মানে হলো পুরুষ, এই প্রমাণ অর্থাৎ পুরুষ তেমন, ঠিক পুরুষ ঠিক সেই রকমভাবে তেজ জল অন্ন, তেজ বায়ু জল অন্ন সব কিছু কালকৃত গুণে কোনো স্পর্শ তার হবে না, এইসব গুণের সঙ্গে, এইসব যে জাগতিক বিষয়ের সঙ্গে তার কিছু হয় না, এই সম্বন্ধ হয় না। পুরুষও তেমন তেজ জল অন্ন প্রভৃতি কালকৃত গুণে আকৃষ্ট হন না, নির্বিঘ্নে বিচরণ করে নির্বিঘ্নভাবে। ঠিক যেমনভাবে বলছেন তীর্থ জল শরৎকালে দেখেছেন, শরৎ স্বচ্ছ জলম পদ্মাকর সুগন্ধিনা বায়ুনা বিষাদ বায়ম, এটা হচ্ছে বেণুগীতাতে বলছে। শরৎকালেতে জলের মধ্যে যে সমস্ত সাসপেনশন অর্থাৎ ভেসে থাকে অনেক জীবাণু, সেগুলো সব নিচে থেঁচিয়ে যায়। ওই জন্য শরৎকালে যে কোনো দিঘির জল, কোনো জলাশয়ের জল দেখবেন অত্যন্ত নির্মল হয়, শরৎকালে নির্মল হয়, অন্য সময় নির্মল হয় না, শরৎকালে নির্মল অত্যন্ত। এই জন্য যে স্বচ্ছ প্রকৃতিতহ, স্বচ্ছ প্রকৃতিতহ স্নিগ্ধ মাধুর্য তীর্থ ভূর নৃণাম মুনি পুনাতি আপম মিত্রম মিক্ষোপস্পর্শ কীর্তনই। বলছেন এখানে তীর্থ জল যেমন নির্মল স্বভাবত শীতল, নির্মল শীতল স্বভাবত স্নিগ্ধ মধুর, মানবগণের প্রতি স্বভাবত অনুরাগযুক্ত মধুরালাপি নির্মল মুনিজন তদ্রূপ তীর্থভূত হয়ে দর্শন স্পর্শন কীর্তন জগৎ পবিত্র করেন। অর্থাৎ তীর্থের জল যেমন
অত্যন্ত স্বচ্ছ হয়, পরিষ্কার, পবিত্র, স্নিগ্ধ। যেমনভাবে যত লোক আসে সেখানে স্নান পান করে আনন্দে বিভোর হয়ে যায়, সাধুও সেরকম। তার নির্মল স্বভাব, ব্যবহার, সব কিছুর দ্বারা সমস্ত মধুর আলাপ মানবের। এই জন্য সাধুদের কাছে লোক ছুটে আসে। গুরু মাঝ কোথায় যেতেন কি কিছুই জান, কোথা থেকে দেশ বিদেশ থেকে লোক থাকে সাধুদের ইতিহাস, সাধুদের যেতে হয় না। খবরটা আস্তে আস্তে ছড়ায়, তখন লোক আসে। এখন আবার শত্রুতা করে তাদের কাছে যাওয়া যায়, যাবে যাবে না ওনার কাছে, এটাও বন্ধ করবে, এটাও হচ্ছে। কি করা যায় এখন? তাই যদি তীর্থ জলের যেমন স্বাভাবিক স্নিগ্ধতা থাকে, মিষ্টতা, নির্মল স্নিগ্ধ মধুর, মানবগণের প্রতি স্বভাবত মিষ্ট ব্যবহার, অনুরাগ তাদের মঙ্গলের জন্য, নির্মল নির্মল মুনিজন ঠিক যেমন তীর্থের জলগুলো যেমন ব্যবহার করে, সেরকম তীর্থ ওরা এই মহাপুরুষগণ সাধুগণ নিজে তীর্থ হয়ে, গুরুমায় নিজেই তো তীর্থ ছিলেন, তার চরণেতে সব তীর্থ বিরাজমান ছিল। হেন বলছেন মুনি অর্থাৎ যিনি সাধু নিজে তীর্থ তীর্থীভূত নিজে তীর্থ হয়ে যাবেন, যা ওই জন্য তার কাছে লোকে এসে শান্তি পায়, প্রণাম করে কিছু দিয়ে, এই স্বভাবটা ওদের হয়। তীর্থভূত হয়ে দর্শন পর্শন আর কীর্তন দ্বারা জগৎকে পবিত্র করবে, দর্শন পর্শন বিভিন্ন দ্বারা জগৎকে পবিত্র করবে, কথার দ্বারা এইভাবে জগৎকে পবিত্র। স্বচ্ছ প্রকৃতিতহ স্নিগ্ধ মাধুর্য তীর্থ ভূর নৃণাম মুনিহি পুনাতি আপম মিত্র মিক্ষোপস্পর্শ কীর্তনে। তিনি বন্ধুর মতো একবারে আপনজনের মতো মিত্রম মিক্ষোপ দর্শনের দ্বারা, স্পর্শের দ্বারা, কীর্তনের দ্বারা, তহরিকথা আশীর্বাদের দ্বারা জগৎবাসী যারা দুঃখী তারা সাধুর কাছে এসে মঙ্গল পায়। বৈষ্ণবের কথা তো ছেড়ে দিলাম, বৈষ্ণবের কথা তো অনেক অনেক পরের কথা। জগতে তো বৈষ্ণব পাওয়াই যায় না, দুর্লভ, তবে আছে, বৈষ্ণব নেই বললে অপরাধ। বুদ্ধদেবের কথা বলি, বুদ্ধদেব তো নির্বাণ নির্বাণ লাভ করেছিলেন, তো বুদ্ধদেবের কথা বলি। বুদ্ধদেব বিভিন্ন লোককে বিভিন্ন রকম, তার কৃপা, আমাদের তো বুদ্ধদেবের কথা বলার দরকার নেই, কিন্তু দু একটা ঘটনা বলছি তাহলে বুঝতে পারবেন যে কীরকম স্বভাবটা ছিল। তো তিনি বিভিন্ন লোক আসতো, মরা ছেলেকে নিয়ে এলো, আমার ছেলেটাকে বাঁচিয়ে দিন আপনি, মানে যে যা পারে। একবার আম্রপলি তাকে নিমন্ত্রণ করেছিল, আম্রপলি হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী মা হয়েছিলেন, তার জন্য অনেক লোক কাটাকাটি মারামারি করত, রাজা দেশ নেপালে দেশের তরফ থেকে ঘোষণা করে দিল আম্রপলি কাউকে বিয়ে করতে পারবে না, হয়ে গেল। আমার পুরনো ঘটনা আছে, আমি সেসব বলে আর সময় নষ্ট করতে চাই না। আম্রপলি রাজা বা দেশের সরকারের আদেশে বেশ্যা হয়েছিল, সে কিন্তু বেশ্যা ছিল না, তাকে বাধ্যই হতো, কাটাকাটি হয়ে যাবে কোনো কোনো। এখন আম্রপলি নিমন্ত্রণ করেছেন বুদ্ধদেবকে, বুদ্ধ এই যে গৌতম বুদ্ধ, আমাদের ভগবান বুদ্ধ নয়, ঘটনাটা ইচ্ছে করে বলছেন, না বললেও হতো, নিমন্ত্রণ করেছেন। বুদ্ধদেব চিন্তা করছেন আমি তো নির্বাণ লাভ করে, আমি এগুলোতে আমি যদি বলে ঘৃণা করি তা তো হবে না, আমি ঘৃণা করলে তো হবে না। তিনি ওখানে গেলেন, তার দলবল নিয়ে সেখানে সব ওজা রান্না করে যেগুলো পেলেন, তাকে কী কৃপা করলেন, আমরা বৈষ্ণবদের কৃপা আলাদা, উনি কী কৃপা বলেন উনি জানেন, কিন্তু আমরা বলি সেই ব্যবহার দিকে মুগ্ধ হয়েছিল, আমাকে তো সবাই ঘৃণা করে, আমার কাছে ছায়া মারাবে না, কেন নোংরা কাজ করে, বাধ্য হয়ে সরকার থেকে বলেছে, তো তাকে পর্যন্ত তিনি গিয়ে করেছিল। কাজেই পতিত যেমন আমাদের হরিদাস ঠাকুর নাম করা একটা বেশ্যাকে তুললেন, তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে তাকে পবিত্র করলেন। দেখো একটা বেশ্যাকে পরিবর্তন কর, কিন্তু আমাদেরকে পরিবর্তন করা যায় না, একটা আশ্চর্য লাগে না, নিজে যদি বিবেক থাকে, আমি যদি চিন্তা করি আচ্ছা একটা বেশ্যাকে পরিবর্তন করে দিল হরিদাস ঠাকুর, আর আমরা ভদ্রলোকের ঘরের ছেলে মেয়ে আমরা পরিবর্তন হতে পারছি না, কী করি, কারণ আমরা কপট, আমরা কপট বলে আমাদের পরিবর্তন হয়, আর নাহলে অনায়াসে বিবেক খুলে যেত, বিবেক বিবেকটাই তো মেন, বিবেকটাই তো চিন্তা চেতনা, বিবেক বিবেকটা নেই,
তাহলে হয় না। ওই জন্য অনেক পতিত ব্যক্তিকে অনেক সময় উদ্ধার করা যায়, আবার অনেক ভদ্রলোককে উদ্ধার করা যায় না। এটা শুনলে অবাক লাগে, কিন্তু সত্যি কথা, অনেক পতিত ব্যক্তিকে অনায়াসে উদ্ধার করা যায়, তাহলে ভদ্রলোককে উদ্ধার করা যায়। সে যা বুঝে ফেলেছে সেটাই যথেষ্ট, হে আর বাইরে বুঝবে না। বুঝে গেল না? আপনার জলন্ধরে অনেক হরিকথা ভগবানের ইচ্ছা হয়েছে, ইন্টারনেটে আছে, দেখতে পারেন। এখন জলন্ধরে সবচেয়ে ধনী ব্যক্তি যে আছেন, চাড্ডা ফ্যামিলি, সে তার এই যে অমিত চাড্ডা হচ্ছে তীর্থ মহারাজের শিষ্য, পঙ্গু তীর্থ মহারাজ তাকে মন্ত্র দিয়েছেন। তার বাবা হলো কোটি কোটি টাকার মালিক, মানে জলন্ধর সিটিতে সবচেয়ে ধনী। তার বাবা কোনো চাকর পাঠাতো না, কোনো ড্রাইভার পাঠাতো না, নিজে গাড়ি চালিয়ে আসতো, এসে জোর করে আমাকে নিয়ে তাদের বাড়িতে নিয়ে যাবে, জানে খাবে না, জানে খাবে না। আমি একজন ব্রহ্মচারীকে নিয়ে তাদের বাড়ি যেতাম, রাজপ্রাসাদ, মানে মুখ দেখা যায় তলায়, আর ওদের সোনার উপর বাসন, যদি কোনো সাধু আসে সোনার উপর বাসনে খেতে দেয়, প্রচুর বাসন সোনার উপর, কিন্তু আমি তো খাই না। ওই জানে শুকনো কিছু বাদাম খেলে দিয়ে দিল, অ্যালমন্ড কাঠবাদাম, ওই জানে খাবে না কিছু। তো এই হচ্ছে ব্যক্তি, তাদেরকে পরিবর্তন করা মুশকিল হয়ে গেল। কিন্তু ছেলেটা পঙ্গু, ছেলেটা বুঝতে পেরেছে আমার জীবনে কিছু নেই, ওই জন্য এ বৈষ্ণব তীর্থ মহারাজ থেকে দীক্ষা নিল, এর আর পরিবর্তন হল। কিন্তু মানুষ হিসেবে অভদ্র না, ভালো, কিন্তু পরিবর্তন ও যেটা বুঝে গেছে সেটাই বুঝে, পাঞ্জাবি যেন পাঞ্জাবি। তো এইভাবে দেখা যায়, এইভাবে দেখা যায় যে সাধুগুরু বৈষ্ণব বা কোনো যোগী বাস্তবিক যারা, তারা নিজেরা তীর্থের মতো আচরণ করেন। তীর্থে গিয়ে যেমন লোকে শান্তি পায়, জলে স্নান করে সেখানে দৃশ্য সব কিছু করে, ঠিক সেরকমভাবে সাধুর প্রকৃতি হবে নির্মল। সাধু কখনোই উগ্র স্বভাব পর্যন্ত হবে না, উগ্র স্বভাব সাধু হয় না। প্রভুপাদ হয়তো কঠোরভাবে বকতে পারেন, কিন্তু প্রভুপাদ কি উগ্র স্বভাব ছিলেন? কেশব কোনা শাসন করতেন সন্ত মহারাজ কঠোরভাবে কথা, তা বলকে উগ্র স্বভাব ছিলেন, উগ্র ছিল। কিন্তু আমাদের উল্টো বুঝি, আমরা এত কড়া কথা বলেন, অত ব্যবহার, দয়া মায়া নেই। মানে আমরা জগতে যে গুণাবলী সেগুলোকে সাধুর মধ্যে খুঁজে পেতে চাই, আর না দেখলেই বলে সাধু না, বুঝে গেল? সাধু আমাকে দর্শন দেবে না, তো আমি গিয়েও ফাঁকা হাতে চলে, বুঝতে পারলাম না, চিনতে পারলাম না। যাই হোক, আজকে এই পর্যন্তই বিশ্রাম থাকো। শ্লোকের ব্যাখ্যা হলো না, যে শ্লোক দিয়ে শুরু করেছিলাম, অহম মাপৃতাত্মকরণা নিশিনিশয়ানা নানা মনোরথ ধিয়া ক্ষণ ভগ্ন নিদ্রা দৈব অহতার্থরচনা ঋষয়োপি দেবা যুষ্মদ প্রসঙ্গ বিমুখা ইহ সংসরন্তি যুষ্মদ প্রসঙ্গ বিমুখা ইহ সংসরন্তি যুষ্মদ প্রসঙ্গ বিমুখা ইহ সংসার, যারা ভগবানের বিমুখ, গুরু বিষ্ণবের বিমুখ, তারাই এ সংসারে আসবে, বাকি যারা উন্মুখ তারা আসবে। যারা গুরু বৈষ্ণব ভগবানের বিমুখ তারাই সংসারে আসে, বাকি সংসারে আসার কোনো সম্ভাবনা নাই। বুঝে গেল? কতদূর পর্যন্ত? আচ্ছা 44, ঠিক আছে। গভীর চিন্তার বিষয়, চিন্তাশীল ব্যক্তি চিন্তা করবেন, বিশেষ করে অপরাধ যদি না থাকে তাহলে ভালো হয়। চৈত্যগুরু কৃপা করেন, চৈত্যগুরু মানে হলো এই পরমাত্মা আছেন, আজকেও ব্যাখ্যা করছিলাম, পরমাত্মা এই দেহতে ছটা চক্রে, এই যে ছটা চক্র পর্যন্ত, এখান থেকে আরম্ভ হবে, অনা এখান থেকে চক্র আছে ছটা চক্র, এই পর্যন্ত, এখানে আজ্ঞা চক্র, এই আজ্ঞা চক্রতে ওই পরমাত্মা চৈত্যগুরু হিসেবে বসে থাকে। যে ব্যক্তিকে কৃপা করবেন, মনে করেন, বুঝিয়ে দেবেন, হাজার বুঝিও হবে না, কোটিবার বুঝলে হবে, হঠাৎ চৈত্যগুরু যদি বুঝিয়ে দেয় সঙ্গে সঙ্গে, তাই তো জগতে কিছু নেই তো, কিন্তু ফাঁকা। যতক্ষণ চৈত্যগুরু নাকি এখানে থাকেন, যত চৈত্যগুরু যতদিন কি বল, ও শুনলেও কিছু হবে, ওর মন অপরাধ, বিশেষ করে অপরাধ থাকলে চৈত্যগুরু রেগে যাবে, ওকে অনুভব ক্ষমতা দেবে না, অনুভব দেবেই না,
वाचकल्पदुर्वश्य कृपा से अतितानंग पावन भविष्य।